হ্যালো গাইস, প্রথমে বলবো মন্ডল বাটের পক্ষ থেকে প্রত্যেক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য। তাছাড়া পুরো সম্পূর্ণ আজ সেলের ভিডিও আছে, সব দামি দামি পাখি খুব কম দামে সেল করার জন্য। সেই সব পাখির ভিডিও একটা দাদা আমাকে ভিডিওগুলো শেয়ার করতে দিল, তার জন্য আমি পোস্ট করলাম। তো খুব বড় বিডার একজন, মনিরুল্লাহ। তো প্রথমে বলবো যারা ব্লু অফলাইন বা কোবাল্ট অফলাইন বা ভায়োলেট অফলাইন ইউরিং এইসব পাখি করতে চাইছেন, তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাছাড়া আরেকটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমত বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে ব্লু অফলাইন আছে, কিমিনো স্পিড আছে, ডিকিনো আছে, তাছাড়া আছে ইনো, ভায়োলেট, স্যাবেল আছে, পার ব্লু আছে, ব্লু স্পিড আছে, গ্রিনফিশারের ব্লু স্পিড, ব্লু অফলাইনের স্পিড, লুটিনো ফিশার অফলাইনের স্পিড, এছাড়া আছে ইউরিং, এছাড়া হবে সান। ভালো ভালো কোয়ালিটির সান পাবেন, খুব ভালো ভালো কোয়ালিটির রেড সান নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া খুব ভালো ভালো কোয়ালিটির ব্লাড লাইনের পাখি নিতে চাইলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন, খুব কম দামে ভালো পাখি পেয়ে যাবেন। আর যারা নতুন পাখি বা মিউটেশনের পাখি একটু করতে চাইছেন, অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য, তারা দেখতে পারেন। আর এছাড়া কোনো পাইকারিদার হলে, পাইকারিদার দেখে থাকলে অবশ্যই তারা আমার থেকে পাখি নিতে পারেন। আমি অল টাইম সেলের ভিডিও ইউটিউবে পোস্ট করে থাকি, তাছাড়া পাখি ট্রিটমেন্টের ভিডিও পোস্ট করি। তো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিও দেখে আমাকে যেই পছন্দ মতো আমাকে অর্ডার করতে পারেন পাখিগুলো, আমি সেই মতো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। বা ডেলিভারি বলতে খুব কাছে হলে ডেলিভারি দিতে পারবো, তাছাড়া বেশি দূর হলে আমি ডেলিভারিটা দেওয়া সম্ভব হবে না। তো আপনাদেরকে এসে নিয়ে যেতে হবে, আপনাদেরকে আসতে হবে জয়নগর মজিলপুর থেকে, ওখানে আমি ডেলিভারি দিতে পারি। তাছাড়া যদি আমার বাড়িতে আসবেন বলেন, অবশ্যই আমার বাড়িতে চলে আসতে পারে। তো বেশিক্ষণ না, জয়নগর থেকে 10 মিনিটের রাস্তা, দরকার হয় আমি বাইকে নিয়ে আসব। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও শেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করছেন। আর এরকম নতুনত্ব বা ইন্টারেস্টিং সেলের ভিডিও বা পাখি কোনো ট্রিটমেন্টের ওপর ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন।